বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা অনেকেই মোবাইল ফোনে বিভিন্ন ধরনের ভাইরাল রিংটোন ইউজ করে থাকি। যেন আমাদের মোবাইল ফোনে কল আসলে এই ভাইরাল রিংটোনগুলো আমাদের মোবাইলে প্লে হয়। আর কল আসার সঙ্গে সঙ্গেই দেখবেন আপনার মোবাইল ফোনের এই রিংটোন শুনে যে কেউ আপনার দিকে তাকিয়ে থাকবে। আজ আমি আপনাদের এমন কিছু রিংটোন দেখাবো একদম জনপ্রিয় এবং রোমান্টিক সাউন্ড। এই যে এখানে আরও অনেক কিছু পাবেন আপনি এখানে একটির ভিতরে ৩ ধরনের ওয়ালপেপার অথবা এখানে কল স্ক্রিন পাবেন। তাই কষ্ট করে আজকে আমাদের এই ভিডিওটি দেখলে আপনারা এখান থেকে এইগুলো একদম ফ্রিতে ইউজ করতে পারবেন। এই ডিজে মিউজিক অথবা বিভিন্ন ধরনের বাঁশির সুর, এই রিংটোনগুলো। কারণ এখানে অনেকগুলো রিংটোন পাবেন। এখানে ৩টি ক্যাটাগরি আছে এবং ওয়ালপেপার পাবেন অনেকগুলো ফ্রি। আমাদের ভিডিওতে লাইক করে দিবেন এবং আপনি যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা আজকে এই রিংটোনগুলো কীভাবে ইউজ করবেন তার জন্য আপনাদেরকে একটি অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন লাগবে। অনেক জনপ্রিয় এই অ্যাপ্লিকেশনটি। যখন আপনার মোবাইল ফোনের এখান থেকে ওপেন করবেন, ওপেন করলে দেখবেন কোনো রকম ঝামেলা নেই। নোটিফিকেশন সাউন্ড অথবা ফানি সাউন্ড, পপুলার রিংটোন, অ্যানিমাল, তারপর এখানে পাবেন হিপ হপ, অ্যালার্ম সাউন্ড। এই যে এখানে থেকে সব ধরনের সাউন্ড আপনি ইউজ করতে পারবেন। আইফোন রিংটোন, তারপর রিংটোন ওল্ড ফোন, এই যে ফেমাস রিংটোন, তারপর এখানে আছে বেস্ট রিংটোন। এখানে অনেক ধরনের যেগুলো ভাইরাল, আমরা অনেক ধরনের সাউন্ড শুনেছি রিংটোনে বিভিন্ন মোবাইল ফোনে। আপনি যদি হয়তো বা এরকম কখনও রিংটোনগুলো খুঁজে থাকেন যে রিংটোনগুলো আপনি অন্য কোথাও পাবেন না, কিন্তু এখানে ওই রিংটোনগুলো আপনারা একদম ফ্রিতে ইউজ করতে পারবেন। নোটিফিকেশন সাউন্ড, SMS সাউন্ড। এই যে এখান থেকে রিংটোন যখন আপনি সেটিং করবেন দেখুন নোটিফিকেশন, অ্যালার্ম অথবা সেট কন্ট্যাক্ট রিংটোন। এই যে কন্ট্যাক্ট নাম্বারে আলাদাভাবে আপনি রিংটোন সেটিং করতে পারবেন। এই যে হিপ হপ, পপুলার, আপনি যদি এখান থেকে এই যে অল ক্যাটাগরিতে আসেন তাহলে দেখতে পাবেন বিউটিফুল। আমরা যদি এখানে ক্লিক করি তাহলে এটি শুনতে পাবো। আর আপনারা হয়তো এটি শুনতে পাবেন না, কারণ সবগুলো রিংটোন এখান থেকে প্লে করলে হয়তো বা কপিরাইট আসতে পারে, সেই জন্য এখান থেকে প্লে করা যাচ্ছে না। আপনারা হয়তো অনেকেই জানেন যে এটি প্লে করা যায় না। তো এই যে এখানে ডাউনলোড অপশন আছে, আপনি চাইলে এখান থেকে ডাউনলোড করে রাখতে পারেন। অথবা এখানে আরও একটি সুবিধা পাবেন, আপনি ওয়ালপেপার পাবেন কিছু ফ্রি। এই যে এই ওয়ালপেপারগুলো ইউজ করতে পারবেন একদম এই 3D ক্লিন এই ওয়ালপেপারগুলো মিনিমাল। আপনি এখান থেকে এই যে ডাউনলোড করলে হোম স্ক্রিন, লক স্ক্রিন, অল স্ক্রিন, এখান থেকে চাইলে আপনি যে কোনো অ্যান্ড্রয়েড ভার্সনে এই ওয়ালপেপারগুলো আপনি অ্যাপ্লাই করতে পারবেন। শুধুমাত্র আপনি এখান থেকে এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে ইউজ করলেই। আর যদি কিছু অ্যাড আসে অ্যাডগুলো কেটে দিবেন, যেহেতু অ্যাপ্লিকেশনটি সম্পূর্ণ ফ্রি। এবং ইনকামিং কল যখন আপনার মোবাইল ফোনে আসে, এটির কিন্তু এখানে স্ক্রিন রয়েছে, এটি আপনার ফ্রিতে ইউজ করতে পারবেন। এই যে আমরা একটি রিংটোন এখান থেকে সেট করব ডাউনলোড হয়ে গেলে, অথবা আমরা এই লাভ আইকনে ক্লিক করে এখানে ফেভারিটে ক্লিক করে রাখতে পারবো। আই হোপ আপনাদের এই রিংটোনগুলো অনেক অনেক ভালো লাগবে। আমাদের ভিডিও থেকে লাইক করে দেবেন আর এই অ্যাপ্লিকেশনটির ডাউনলোড লিঙ্ক পাবেন ভিডিও ডেসক্রিপশনে, ওখান থেকে ডাউনলোড করে নেবেন। সবাই ভালো থাকুন।